আসসালামু আলাইকুম। স্যামসাং গ্যালাক্সি M21 এই মোবাইলটার প্রবলেম দেখেন, এই যে এলসিডিটা ফাটা, অরিজিনাল যে এলসিডি আছে এটা ফাটা। তো আমি একটা অরিজিনাল মাল নিচ্ছি, এটা একবারে 100% যে অরিজিনাল এমন কোনো কিছু, এটা বাজারি অরিজিনাল হয়ে থাকে। তো দেখেন এলসিডিগুলো লাগানোর আগে, এটা কিন্তু ফ্রেম সহ, তো লাগানোর আগে আমি ভালো করে একেবারে চেক দিয়ে নিলাম এটা ঠিক আছে কিনা। যখন দেখলাম ঠিক আছে, ঠিক তারপরে কিন্তু আপনার স্পিকার, রিঙ্গার, ভাইব্রেশন যেগুলো আছে এগুলো বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর আমি ফুলফিল সেটআপটা বসালাম। আপনারা যারা নতুন তারা কিন্তু এই সিস্টেমে কাজগুলো করতে পারেন। অবশ্যই কিন্তু এলসিডিগুলো ফিটিং দেওয়ার আগে, এটা যেহেতু আহামরি কোনো প্রবলেম না, ফ্রেম সহ, সেই ক্ষেত্রে একটু সুযোগ সুবিধা কিন্তু আপনার থেকেই যায়। তো আমি বলবো সর্বক্ষেত্রে যে আপনারা প্রত্যেকটা এলসিডি লাগানোর আগে, ফিটিং দেওয়ার আগে ভালো করে 1-2 বার চেক করে তারপর এলসিডিগুলো ফিটিং দিবেন। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি এলসিডিটা ফিটিং দিয়ে ফেলেছি। ফিটিং দেওয়ার পরে যে ব্যাকশিলটাও ফিটিং দিয়ে নিলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।